নমস্কার, আদাব, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি ব্লগার বেনুস ফ্যামিলি থেকে বেনু বলছি। গাছে জল দিব, জল নিয়ে আসলাম। আজকে বাসায় সারাদিন কারেন্ট ছিল না, মনে হয় কোনো ইলেকট্রিকের কাজ করেছে, এজন্য কারেন্ট ছিল না। কারেন্ট আসার পর আমি ভিডিওটা শুরু করছি। এখন টুকিটাকি সব কাজগুলো করব। আজকে ফ্রিজ ক্লিন করব। ফ্রিজটা অনেক দিন ধরে ক্লিন করব ভাবছি, করা হচ্ছে না। মাম্মাম এখানে বসে বসে খেলা করছে। সোনামাটা শরীরটা ভালোই না, সোনামার শরীর ভালোই না। আজকে এই ফ্রিজটা পরিষ্কার করব। তো খাবার দাবার সব বের করে নিয়ে হালকা একটু পরিষ্কার করে নিব। জেট আর জল নিয়ে নিলাম। ঝটপট করে ফ্রিজ পরিষ্কার করে নিব। প্রথমে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি। যদিও ফ্রিজ আমার তেমন অপরিষ্কার না, ভালোই পরিষ্কার থাকে। তো ফ্রিজ পরিষ্কার করতে হলে অবশ্যই আপনাকে মান্থলি পরিষ্কার করতে হবে, তাহলে আপনার ফ্রিজটা ময়লা হবে না। এটা হচ্ছে ভালো একটা টিপস। আমি প্রতি মান্থলি ফ্রিজ পরিষ্কার করি। আর মাঝে মাঝে এই র্যাকগুলো প্রায় প্রতি সপ্তাহে 1-2 দিন নিয়ে এসে ক্লিন করে রেখে দিই। এই জন্য আমার ফ্রিজ তেমন অপরিষ্কার হয় না, অনেকটাই পরিষ্কার থাকে। আমার কাছে মনে হয় আমি যে টিপসটা আপনাদের দিয়েছি এটা খুব কম সময়ে কাজ করা যায়। যদিও কষ্ট আছে, প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে সবাই তো আর তেমন সময় পায় না, কাজও করতে পারে না। বাট আমি শত ব্যস্ততার মাঝে এই কাজটা করি। তা না হলে অনেক দিন পর ফ্রিজ ক্লিন করলে ময়লা বেশি পড়ে যায়, তখন কষ্টও বেশি হয়। আমার সম্পূর্ণ ফ্রিজ পরিষ্কার করতে 15 মিনিট সময়ের মতো লেগেছে। ঝটপট করে নিয়েছি। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে। মাম্মামের আজকে আবার হঠাৎ জ্বর এসেছে, এজন্য সে ঘুমিয়েই রয়েছে। যাই হোক, এই বোতলে কি আছে চিন্তা করছিলাম, পরে আসলে বুঝতেই পারিনি এটার মধ্যে কি আছে। জানি না, পরে এক সময় দেখব না। আর আজকে তো সারাদিন কারেন্ট ছিল না, বিকেল থেকে কারেন্ট এসেছে, তাই আমি বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। বিকেল থেকে রাত পর্যন্ত যা যা কাজ করছি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তারপর নিচের এই জায়গাটুকু একটু ক্লিন করে নিচ্ছি, এখানেও ভালোই ময়লা পড়েছিল। পরিষ্কার করা হয়, চলুন এক নজর দেখিয়ে দিই। যদিও পুরো ফ্রিজ ক্লিন করার পর আপনাদের সাথে এক নজর দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ক্লিন হয়েছে, বললাম তো কম সময় হলে খুব সুন্দর ক্লিন হয়। এখন কাপড়টা ক্লিন করে নিব। কাপড়টা এখানে শুকাক। কারেন্ট আসার কথা ছিল 4টায়, এসেছে হচ্ছে 5:30টায়।
তো টিভির রুমের বেড কভারটা অনেকদিন চেঞ্জ করা হচ্ছে না, তো বেড কভারটা আমি এখন চেঞ্জ করে ফেলবো। কারেন্ট ছিল না বলে ভিডিও আপলোড দিতে দেরি হয়েছে আজকের, যে রেল লার্নিং দিয়ে দিলাম। আর আমি এই চাদরটা নিয়ে বেড কভারটা দ্রুত বিছিয়ে ফেলবো, মাম্মাম পাপা কানালে চলে আসবে। সাদা বেড কভার ব্যবহার করি বলে প্রতি সপ্তাহে বা 2 সপ্তাহে একবার করে আমি বেড কভার চেঞ্জ করি, কারণ তা না হলে সাদা বেড কভারে ময়লা পড়ে গেলে সে ময়লা তুলতে আবার অনেক সময় লাগে। তো আমি ওয়াশিং মেশিনে ক্লিন করি বলে তেমন কোনো চাপ পড়ে না, তাই প্রতি সপ্তাহে চেঞ্জ করার জন্য চেষ্টা করি। বেড কভার বিছানো ডান, বেড কভার বিছানো হয়ে গেল। এখন কাভারগুলো চেঞ্জ করব। তারপরে হচ্ছে প্রায় সন্ধ্যা হওয়ার পথে, সন্ধ্যা দিতে হবে, বেডটা গুছিয়ে নিব সুন্দরভাবে। বালিশের কাভারগুলো লাগিয়ে ফেললাম। কারেন্টটা এত দেরি করলো যে আমার ভিডিও আপলোড হতেও দেরি হলো, সব কাজ দেরি, কারেন্টের জন্য সব কাজ দেরি আমার। ওকে, আমার রুম গুছানো কমপ্লিট। এমনকি এগুলো আমার সবগুলোই ক্লিন করা হয়ে গিয়েছে, মানে মুছে নিয়েছি। সম্পূর্ণ রুম দেখতেও সুন্দর লাগছে, গুছানো থাকলে সবই ভালো লাগে। হয়ে গেল, সন্ধ্যাবাতি দিতে হবে, তো সন্ধ্যাবাতিটা দিয়ে নিই। আর আমি ড্রেস চেঞ্জ করে একটা হাত মুখ ধুয়ে আসলাম, কারণ এতগুলো কাজ করলাম, ময়লা লাগছিল, তাই একটু ফ্রেশ হয়ে আসলাম। ওকে, সন্ধ্যাবাতি দিব এখন। পাপা এখনো আসেনি। কালকে যে স্যুপটা রান্না করেছি কিছু অংশ ছিল, এখন আমি খেয়ে নিব আর অংশটুকু। মেয়েটা জ্বর আসার পর থেকে জ্বালাচ্ছে, খুব সহজে বাসায় এটা তৈরি করা যায়। কালকের ভিডিও করেছি, আজকে দিয়েছি, সবাই দেখে নেবেন। আর খেতেও সে সুস্বাদু। শেষ হলো, বাটিটা ক্লিন করতে হবে, পরে করি। মাম্মামকে লিখতে দিলাম, লিখতে চায় না বলে এই যে বোর্ড দিলাম, লিখো জি, লিখো জি। হ্যাঁ, তারপর হ্যাঁ আর একটু উপরে তুলতে হবে। হ্যাঁ, তারপর কোনো রকম আর কি জি লেখা। হ্যাঁ, তারপর জি, এইচ লিখো, এইচ দাও, ডাক দাও। হ্যাঁ, আরেকটা ডাক দাও পাশে। হ্যাঁ, আরেকটা ডাক দাও। হ্যাঁ, পেট কাটো। এইচ, আই লিখো, আই। আই লিখো, নিচে লিখো, নাই, জায়গার অভাব। আমার লক্ষ্মী মা এই থেকে আই পর্যন্ত সব পারে। আজকে যে লেখা শিখাবো, কে লেখা শিখাবো, আজকে যে আর কে লিখবে সোনা মাতা। যাই হোক, আমি বাটিটা একটু ক্লিন করে আসি।
মামামের আবার জ্বর এসেছে, তাই মনটা ভালো লাগছে না। যাই হোক, রাতের খাবার শেষ করে রুটি তৈরি করতে আসলাম। আর আগে প্রথমে তো কাই করে নিয়েছি। কাই করার পর এটা গরম গরম করে নিলে সুবিধা হয়, বাট কিছু সময় রেখে দিলে শক্ত হয়ে গেলে তখন অনেক কষ্ট হয়ে যায়। আমার জন্য এটা গরম গরম করতে ভালো লাগে, যেন কষ্ট না হয়। আর দাঁড়িয়ে রুটি করতে ভালো লাগে, তা নাহলে তো পা ব্যথা হয়ে যায়, বসে রুটি করতেও পারি না আমি, তাই দাঁড়িয়ে করারই চেষ্টা করছি। আগে তো রুটি গোলই হতো না, তারপরেও এখন তো গোল করে তৈরি করতে পারছি। অনেক দিন লেগেছে আমার এই প্রসেসটা শিখতে। আগে রুটি ঘুরতেও না, একটু বেলে এপিট ওপিট করে অনেক কষ্ট করে আমি আগে রুটি তৈরি করতাম, বাট এখন এতটা কষ্ট হয় না, ঝটপট করে তাড়াতাড়ি অনেক কম সময়ে করে নিতে। যে কোনো কাজই একবার হয় না, কয়েকবার চেষ্টা করলে হয়ে যায়। তেমনি আমার রুটি বেলাটাও অনেক দিন ধরে চেষ্টা করার পর এখন খুব ইজিলি রুটি তৈরি করতে পারি। আগে টোটালি ঘুরতই না রুটি, আমার তখন খুব কষ্ট হয়ে যেত, কিন্তু এখন খুব আরামই লাগে, কষ্ট হয় না তেমন। এগুলো বেলে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে সেই বেলনি পিঠে একটু ক্লিন করতে হবে। সোনামাটার আবার সন্ধ্যার পর থেকে জ্বর এসেছে। এখন মা এগুলো ক্লিন করতে হবে। তুমি যে মা কোলে উঠে বসে আছে, এগুলো ক্লিন করবে কে? তুমি করবা? মাম্মাম নাকি আমার এগুলো ক্লিন করে দিবে। ক্লিন করা হলো। এখন আমার এই যেগুলো মুছতে হবে, যেগুলোটা আটা পড়ছে, বেশি সময় লাগবে না, জাস্ট 5 মিনিট হলেই হবে মুছতে। ওকে, সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রাখলাম। রুটি বেলে সব কিছু ক্লিন করে আমিও জামা কাপড় চেঞ্জ করে নিছি। আর এখন রাত্রে ক্রিম মাখি, সেই সাথে ভিডিও এখানেই রাখবো। কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। সেই সাথে এই পর্যন্ত টাটা।